আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের চিতাই পিঠা। আর এই চিতাই পিঠা অতি সহজে কিভাবে আপনারা ঘরেই তৈরি করবেন বা সহজেই বানিয়ে নেবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ রইবে, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ছোট্ট একটা ক্লিক করবেন। তাহলে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশনে। সো শুরু করা যাক। এখানে আমি একটা খালি বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি বা চালের আটা। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিব স্বাদমতো লবণ। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এখানে আমি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা নিয়েছি। এবার তার মধ্যে অ্যাড করব গরম পানি। এখানে আমি ফুল হিটের গরম পানি নিয়েছি, কোনো উষ্ণ গরম না, একদম গরম পানি। দেওয়ার পর সবগুলো উপকরণ মিক্স করে নিব। আর এই চিতাই পিঠাটা যেহেতু ঝাল ঝাল হবে তাই আমি ঝাল ইউজ করেছি, তবে আপনারা চাইলে এখানে ঝাল ছাড়াও চিতাই পিঠা তৈরি করতে পারেন। এখানে আমি বাটা কাঁচামরিচ ইউজ করেছি, তবে আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ বা শুকনা বাটা মরিচ অ্যাড করে দিতে পারেন। আর আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর এর থিকনেসটা কেমন হবে আপনাদেরকে একটা চামচ দিয়ে দেখাই। ঠিক এরকম একটা থিকনেস হবে। এই পর্যায়ে কিন্তু আর আটা অ্যাড করা যাবে না। আর যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু আরেকটু আটা অ্যাড করে দিতে পারেন। আর আমার আটা অ্যাড করার প্রয়োজন হয়নি, ঠিক এরকম হবে। যেহেতু এগুলো শুকনো আটা ছিল তাই আমি এটাকে একটু রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। ফিরে আসতেছি আধা ঘন্টা পর। আর আধা ঘন্টা পর ফিরে আসলে কি হবে, এই গলাটা অনেকটা মজবে এবং পিঠাটা অনেক সুন্দর হবে। তাই আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম, আর এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা এখানে অ্যাড করব। গরম অবস্থায় ধনিয়া পাতা দিলে ধনিয়া পাতাটা অনেকটাই চুপসে যেত, তাই আমি ঠান্ডা করার পর ধনিয়া পাতা ইউজ করলাম। তবে আপনারা চাইলে গরম অবস্থায় ধনিয়া পাতা দিতে পারেন। তবে ধনিয়া পাতা দেওয়াটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা না দিতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমার ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে তাই আমি ধনিয়া পাতা অ্যাড করলাম। এবার আমি চুলা ধরিয়ে চুলার মধ্যে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। আমি টিস্যু পেপার দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, কিন্তু যাদের কাছে তেল ব্রাশ করার মতো ব্রাশ আছে তারা কিন্তু ব্রাশ দিয়েই ব্রাশ করে নিতে পারেন তেলগুলো। এবার দিয়ে দিব সেই চিতাই পিঠার গোলানিগুলো। অল্প করে দিয়ে একটা ঢাকনা দিয়ে চিতাই পিঠাটাকে ঢেকে নিব। আমি এরকম কাঁচের ঢাকনা ইউজ করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ঢাকনা ইউজ করতে পারেন। কাঁচের ঢাকনা ইউজ করলে আমি বুঝতে পারবো পিঠাটা হয়েছে কিনা, তাই আমি কাঁচের ঢাকনা ইউজ করেছি। তবে আপনারা যে কোনো ঢাকনা বা মাটির পাত্র বা মাটির ঢাকনাও ইউজ করতে পারেন। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। তাহলে কিন্তু বাষ্পটা আর বের হবে না, আর চিতাই পিঠাটা অনেক সহজেই কুক হয়ে যাবে। আর আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন চিতাই পিঠাটা অনেক সুন্দরভাবে হয়েছে। তারপর আমি আপনাদেরকে একটু ঢাকনা তুলে দেখাই। এবার আমি তুলে নিব। আর কত আলতোভাবে এই চিতাই পিঠাটা তোলা যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন তো? এভাবেই আমি সবগুলো চিতাই পিঠা বানিয়ে নিব। আবার আমি আরেকটি চিতাই পিঠা দেখাচ্ছি। এই চিতাই পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে। প্রথমটা অতটা ফুলেনি ভালোভাবে, দ্বিতীয় চিতাই পিঠাটা দেখেন কত সুন্দরভাবে ফুলেছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এভাবেই কিন্তু সবগুলো চিতাই পিঠা বানাতে হবে। আমি এইভাবেই সবগুলো চিতাই পিঠা বানাবো। আর এই চিতাই পিঠা বানানো যে এত সহজ আপনারা না বানালে বুঝতে পারবেন না। এবার আমি চিতাই পিঠাগুলো একটু সাজিয়ে নিব। তার জন্য প্লেটে প্রথমে চিতাই পিঠাগুলো দিলাম। আমি চিতাই পিঠাগুলো এক সাইড থেকেই দিচ্ছি। চিতাই পিঠাগুলো দেওয়ার পর দিব টমেটোর সস। এখানে আমি টমেটোর সস নিয়েছি। আপনারা যদি চান টমেটোর সস দিয়েও এই চিতাই পিঠা খেতে পারেন। নিয়েছি খেজুর গুড়। এই খেজুর গুড় দিয়েও কিন্তু আপনারা চিতাই পিঠাগুলো খেতে পারেন। এবার নিয়েছি মরিচের চাটনি। এখানে আমি কাঁচা মরিচের চাটনি নিয়েছি। এখানে আমি কাঁচা মরিচের চাটনি নিয়েছি, তবে আপনারা শুকনা মরিচেরও চাটনি নিতে পারেন।
এই সবগুলো দিয়েই আপনারা কিন্তু এই চিতই পিঠাগুলো খেতে পারেন। আবার এগুলো ছাড়াও কিন্তু আপনারা চিতই পিঠা খেতে পারেন অনায়াসে, যেহেতু আমি এই চিতই পিঠাগুলো লবণ, মরিচ এবং ধনেপাতা দিয়ে তৈরি করেছি। যেহেতু আমি চিতই পিঠাগুলো লবণ, মরিচ ও ধনিয়া পাতা দিয়ে তৈরি করেছি, তাই আপনারা এমনিও এটা খেতে পারেন। আর আমি আপনাদেরকে একটা চিতই পিঠা ভেঙে দেখাই, কত সুন্দর হয়েছে চিতই পিঠাটা। দেখলেন তো কত সুন্দরভাবে এই চিতই পিঠাটা সেট হয়েছে। এবার আমি একটু আপনাদেরকে খেয়ে দেখাই। প্রথমে আমি টমেটোর সস দিয়ে এই চিতই পিঠাটা খেয়ে দেখাচ্ছি। আর দেখলেন তো কত সহজেই ইন্ডাকশনে এই চিতই পিঠা তৈরি করা যায়। সো যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং আমাদের আরও নিত্য নতুন ভিডিও যদি আপলোড পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ছোট্ট একটা ক্লিক করবেন। সো অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।